এই তুমি ওভাবে তাকাচ্ছ কেন আমার দিকে? আমি ভাবতেছি তুই এতদিন ধরে একটা মেয়ে পটাতে পারিস না, আমারে সুম্মাসাটি করতেছি। সেটা বড় কথা নয়, বড় কথা তোমার দেখলে আমার একটা ফিলিংস জাগে। একটা মেয়ে পটা গিয়েছে, আমি একে কিস করবে হোমসুদার বলে আমার পিছনে লেগে লাভ নাই, ঠিক আছে? এই তোর সাথে ওটা কে ছিল বল? আরে কেউ ছিল না, ওটা আমার বন্ধু ছিল। এই একদম মিথ্যে কথা বলবি না, আমি তো দেখেছি কিন্তু ওটা তোর সাথে ঢলাঢলি করছে। আরে না না, সত্যি বলছি, ওটা আমার বন্ধুই ছিল, আমার খুব ভালো ফ্রেন্ড। আচ্ছা ব্যাপারটা আমাকে বোঝাও। আর আচ্ছা তো ওটা তোমার ফ্রেন্ড ছিল তাই তো? ফ্রেন্ড ছিল যখন একে দেখে ও লুকালো কেন? ও চলে গেল কেন? ও থাকতে পারতো। এই তুমি দাঁড়াও না এখানে, আর তুমি শান্ত হও এখানে। আমি সত্যি বলছি, ওটা আমার ভালো বন্ধু একটা, আর কিছুই না। আই খাঙ্কি ম্যাকি, তুই কার কথা বলছিস? হ্যাঁ আমার চিনিস না আমাকে? আমাকে ছেড়ে দিয়েছে তো, আজকে মেরেই দেবো। আজকে ও আমার সঙ্গে প্যাটপাড়ি করেছে, আজকে মেরে আজকে তুলে দেবো। আর তুই ছেড়ে দে। আরে তুমি চলে এসো, ওতে ভালো পুষি তোমার জন্য আমি খুঁজে দেবো, ঠিক আছে? তুমি চলে আসো। আমি ওরে খুব ভালোবাসি। তোমার নামটা কি? ঝন্টু ভালোবেসে আমায় ঝিলমিল বলে ডাকে, তবে আমার নাম হলো উমা রানী। কি মারানি?